আরে স্যার, আপনি স্কুলের ওয়াইফাই পাসওয়ার্ড কেন পাল্টে দিয়েছেন? আরে ওয়াইফাই পাসওয়ার্ড বাইরে ছড়িয়ে গিয়েছিল, এই জন্য পাসওয়ার্ড পাল্টে দিয়েছি। আরে স্যার, তাহলে ওদের জন্য আমাদের নেটও তো বন্ধ হয়ে গিয়েছে। তাড়াতাড়ি পাসওয়ার্ড বলেন, আগে পড়ালেখা করে আয়। ঠিক আছে স্যার, এবার পাসওয়ার্ড বলেন। আরে তোকে তো বললাম আগে পড়ে আয়। ধ্যাত, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এবার পাসওয়ার্ডটা তো বলেন। বন্ধুরা, তার আগে তুমি কার ফ্যান, মেসি নাকি রোনালদো? যদি মেসির হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যদি রোনালদোর হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দাও। আরে তোকে বলেছি না আগে পড়ে আয়। আরে স্যার, আর কত পড়ালেখা করব? পুরো 1 বছরের পড়ালেখা করে ফেলেছি। পাসওয়ার্ড বলেন তাড়াতাড়ি। আরে গাধা, পাসওয়ার্ডই হইতাছে, আগে পড়ে আয়। चूतिया बनाया तुमको।